হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাই, এখন আমাদের মাঝে নতুন একটা ম্যাপ চলে এসেছে, গান ফাইট ম্যাপ। তো আমি খেলিনি, প্রথম দেখি খেলি কেমন সেই গান ফাইট ম্যাপটা। স্টার্ট দিয়ে দিয়েছি, ঢোকাও নিয়ে নিয়েছে। তো ভাই, এটা হচ্ছে আমার ফার্স্ট ভয়েস রেকর্ড ভিডিও গান। তো ভাই, আপনারা সবাই সাপোর্ট করেন আমাকে। দিয়ান ডাব্লিউএম দিয়ে দিয়েছে মাঝে আমাদেরকে। এ ভাই, কিছু তো বোঝা যাচ্ছে না ভাই। যা সালা। সালা। আরে ভাই, এটা কি? সালা। হাতের এখানে কেন এটা? এনিমি কই? ও এনিমি আই। ডাব্লিউএম কিং। তো ভাই, আপনারা যারা যারা লাইক করেন লাইক করে দেন ভাই। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন ভাই। আমি নতুন ভাই, আপনাদের সাপোর্টে ভাই, সাপোর্ট দোয়াতে এদিকে খেলা উঠেছে। তো ভাই, এটা খেলে কি লাভ আমাদের? ম্যাপটা খেলে কি কোনো লাভ দেখি, দেখা যাক। এদিকে একজন আছে, এদিকে তো আবার জেলখানার মতন বেড়া দেয়া। তাহলে লুকাই লুকাই মারছে। কি বেশি গান রিলোড করে? আরে কি চলে আসছে সামনে? এখানে জাস্ট একটাই পুরো প্লেয়ার আছে, ওকে মারা লাগবে। ওকে একবার মারা হয়নি। আরে সালা। কই শালা আমান? গ্লোবাল দিবে বারা। জাস্ট আমি 6টা কিল করেছি। Need equipment. তো ভাই, কিছুই বুঝছি না।
আসলে গেমটা খেলে কি হবে, দেখা যাক কি পাই নাকি। কি খাই বেড়াচ্ছে? AWM খেলা নেই ভাই। Enemy spotted. Head there. Head there. দিয়েছি এবার। আরে ইয়ার, খেলা কি শেষ হবে না ভাই? Need equipment. ডবল AWM দেবে। এটাই লাগবে। খেলা শেষ, হেরে গেছি আমরা। Work up my appetite. তো ভাই এই ছিল ভাই নতুন ম্যাপের খেলা। তো ভাই আপনাদের যদি ভালো লাগে তাহলে ভাই কমেন্ট শেয়ার করেন, লাইক দেন। তো ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন ভাই। তো ভাই থাকেন, এরপরে আবার নতুন আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।